ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স, স্বাগতম আপনাদের নিলয় ব্রোসের নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো স্যামসাং গ্যালাক্সি F02s এর কিছু স্পেসিফিকেশন এবং ছোট একটি রিভিউ। তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। যদিও স্যামসাং গ্যালাক্সি F02s এ নতুন কোনো স্পেসিফিকেশন অফার করবে না, কারণ এই ফোনটি আসলে ইতিমধ্যে বাজারে আসা স্যামসাং গ্যালাক্সি A02s এর রিব্র্যান্ডেড ভার্সন। স্যামসাং গ্যালাক্সি F02s ফোনে পাওয়া যাবে স্ন্যাপড্রাগন 450 প্রসেসর, 5000 mAh ব্যাটারি, 6.5 ইঞ্চি HD প্লাস ডিসপ্লে, এবং স্যামসাং গ্যালাক্সি F02s এ পাওয়া যাবে 3GB র্যাম ও 32GB স্টোরেজ, এবং আরেকটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন 4GB র্যাম ও 64GB স্টোরেজ। ডুয়েল সিমের স্যামসাং গ্যালাক্সি F02s ফোনে আছে 6.5 ইঞ্চি HD প্লাস TFT LCD ইনফিনিটি ভি ডিজাইনের এই ডিসপ্লে রেজুলেশন 16x720। এই ফোনে 1.8 GHz অক্টা কোর স্ন্যাপড্রাগন 450 প্রসেসর ব্যবহার করা হয়েছে, সাথে আছে 4GB র্যাম পর্যন্ত ও 64GB স্টোরেজ পর্যন্ত। মাইক্রো SD কার্ডের মাধ্যমে স্টোরেজ আরও বাড়ানো যাবে। ফটোগ্রাফির জন্য স্যামসাং গ্যালাক্সি F02s ফোনের পেছনে ট্রিপল ক্যামেরা সেটআপ বর্তমান, যার প্রাইমারি ক্যামেরা 2.2 অ্যাপারচার সহ 13 মেগাপিক্সেল। অন্য দুটি ক্যামেরা হলো 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর ও 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেলফি ও ভিডিও কলিং এর জন্য আছে অ্যাপারচার 2.2 সহ 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। স্যামসাং গ্যালাক্সি F02s 5000 mAh ব্যাটারি সহ এসেছে। এই ফোনে 15 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। অবশ্যই 18 ওয়াট দিলে একটু ভালো হতো, কারণ 5000 mAh ব্যাটারি 15 ওয়াট দিয়ে চার্জ করতে পারে 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো লাগতে পারে। চার্জিং এর জন্য আছে USB Type-C পোর্ট। ফোনটি অ্যান্ড্রয়েড 10 এর বেস্ট ওয়ান UI কাস্টম OS এ চলবে। এখানে অ্যান্ড্রয়েড 10 এর বদলে অ্যান্ড্রয়েড 11 দিলে আরেকটু ভালো হতো। যাই হোক, স্যামসাং আপডেটের মাধ্যমে এখানে অ্যান্ড্রয়েড 11 দিয়ে দিবে। এই মোবাইলটি মূলত স্যামসাং গ্যালাক্সি M02s এর রিব্র্যান্ডেড ভার্সন গ্যালাক্সি F02s। এই ফোনটি আপনারা যারা মোবাইল নিয়ে ঘাটাঘাটি করেন তারা অবশ্যই জানেন এটি রিব্র্যান্ডেড মোবাইল। স্যামসাং গ্যালাক্সি F02s এর ইন্ডিয়ান প্রাইসিং এ 332 এর দাম 8999 টাকা এবং 464 দাম 9999 টাকা, মানে 10,000 টাকা আপনারা একটি পেয়ে যাবেন এই মোবাইলটি। এবং এই মোবাইলটি একটি এন্ট্রি বাজেটের ফোন। যারা কিনা 10,000 টাকার মধ্যে একটি ফোন কিনতে চান তাদের জন্য এটা বেটার হবে। তো স্যামসাং গ্যালাক্সির ব্র্যান্ডিং থাকবে এখানে, এবং এখানে আপনারা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সির UI 2.0 One UI। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি। থ্যাঙ্কস ফর ওয়াচিং, নেক্সট ফর অ্যানাদার ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। চিল ব্রো।